আসসালামু আলাইকুম। আজ আমাদের কিছু পাখি বের হয়েছে। প্রায় 17 দিন অপেক্ষার পর আজ আমরা পাখিগুলো দেখতে পারছি। পাখিগুলো ছোট্ট অনেক ছোট্ট চঞ্চল বাচ্চা, খুব চঞ্চল। অরিজিনাল জাপানি পাখি লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে নাম্বারটি তুলে দেব, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ফেসবুক আইডিটি ফলো দিয়ে রাখবেন। মা বাবার দোয়া এগুলো। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।